প্রমিস, জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কঠিন সময় সাথে থাকবো তোমার। চোখে কখনো এক ফোঁটা জল আসতে দেব না। ভগবানের কাছে যাওয়া প্রতিটি প্রার্থনায় জুড়ে থাকবে তুমি, এতটা খেয়াল রাখবো। প্রমিস, তোমার প্রতি সমস্ত কর্তব্য পালন করব। যখন হবে আমার প্রয়োজন, তোমার দুটো হাত শক্ত করে ধরে ভরসা জাগাবো মনে। একা কখনো হতেই দেব না, মন খারাপ কখনো করতেই দেব না, এতটা খেয়াল রাখবো। প্রমিস, দূরে থেকে কখনো যেও না ভুলে আমাকে। বড্ড ভয় করে তোমার থেকে দূরে থাকতে। সত্যি বলতে দূরে থাকতেও পারবো না, কেননা আমার রুহ তো তুমিই হয়ে গেছো। এখন তুমি চাইলেও নিজেকে আমার থেকে আলাদা করতে পারবে না। তোমার সাথেই তো জুড়ে আছে প্রতিটি নিঃশ্বাস আমার। বিশ্বাস করেছি তোমার সমস্ত কথা, ভরসা ভেঙে ফেলো না। অনেক থেকেছি প্রতিটা রাত একা একা, এখন তুমি আছো। এক মুহূর্তের জন্য আমায় রাগ করতে দিও না। কাটিয়ে দেব এ জীবন তোমায় ভালোবেসে, শুধু আমার একটু খেয়াল রেখো, এতটাই ভালোবাসবো। প্রমিস। আচ্ছা, তোমার মনে আছে আমাদের প্রথম দেখার দিনটি? তোমায় পেয়ে আমার মুখে হাজারো কথার ফুলঝুরি। কত গল্প, ভালোবাসা, রাগ, অভিমান, সমস্ত কিছুই মিশেছিল দিনটিতে। দিনের শেষে তুমি চলে আসবে শুনে মন খারাপ করে তোমায় জড়িয়ে ধরতে, মিষ্টি করে কপালে চুমু খেয়ে বলেছিলে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আমাদের। জীবনের সেরা মুহূর্ত ছিল। স্টেশনে অনেক সময় একা একা বসেছিলাম, ভীষণ কষ্ট হয়েছিল তোমায় চলে যেতে দেখে। যখন তুমি কাজে ব্যস্ত থাকতে, একটু চোখের আড়াল হতে, একটু কথা বলতে দেরি হতো, আমার চিন্তা ততই বাড়তে থাকতো। কত SMS, বারবার ফোন। শেষমেশ উপায় না পেয়ে বোকার মতন কাঁদতাম। কাজ সেরে যখন ফোন করতে, সে কি রাগ তোমার! কড়া ধমক দিয়ে বলতে, একটুও বড় হওনি, এখনো বাচ্চা আছো। আমি মুখটা কালো করে বলতাম, তবে কেন দূরে থাকো, কেন কম ভালোবাসো? আমার কথা শুনে তোমার সব রাগ হারিয়ে যেত। রাগের পেছনে আমার জন্য অনেক ভালোবাসা লুকানো থাকতো। আমার চোখের জল একটুও সহ্য করতে পারতে না, সেটাও আবার তোমার কারণে। সবটাই বুঝতাম আমি। মনে পড়ে তোমার এক ডাকে ফড়িংয়ের মতন ছুটতাম তোমার কাছে। আমায় জড়িয়ে ধরে হাজারো প্রশ্ন তোমার। তোমার সমস্ত প্রার্থনা শুধু আমার নাম কেন? তোমার মুখে শুধু হাসি, আমায় ঘিরে কেন? কেন তোমার মনের প্রতিটি পাতায়, প্রতিটি নিঃশ্বাসে শুধু আমার নাম? কেন সারাক্ষণ আমায় নিয়ে এত চিন্তা করো? কেন আমাকে এত ভালোবাসো? তোমায় শক্ত করে জড়িয়ে ধরে বলতাম, দেখো ওই প্রজাপতিগুলোকে, ফুলগুলো ছেড়ে তোমার কাছে ছুটে এসেছে। চেয়ে দেখো দূরের আকাশ তোমায় দেখতে নিচে নেমে এসেছে। বৃষ্টির ফোঁটাগুলো শুধু তোমাকেই ভেজাতে চাইছে। তুমি যখন কিছু ছুঁয়ে দাও, সেটা অসাধারণ হয়ে যায়। কি করে আটকাবো সবাইকে? কি করে তাড়িয়ে দেব তাদের? আমি তো নিজেই হাজার বাহানা খুঁজি তোমার কাছে থাকার জন্য। জানতে চাইতে ভালোবাসা কি, আমি কানে কানে বলতাম, তোমার খেয়ালে প্রজাপতি হয়ে পাগলের মতন ছুটে বেড়ানো হলো ভালোবাসা। সারাক্ষণ তোমায় ভেবে ভেবে নিজেকে তোমারই করে ফেলেছি।
তোমার সাথে যদি একটা দিন কথা না হয়, মনে হয় জীবনের সমস্ত আলো নিভে গেছে। এটা হলো ভালোবাসা। যে গল্পতে তুমি নেই, সেই গল্পও নিজের মনে হয় না। কি করে আমি নিজেকে আটকাবো? কি করে দূরে থাকবো তোমায় না ভালোবেসে? ভালোবাসার মানে তো তুমি শিখিয়েছ। তোমাকে ভালোবাসা ছাড়া যে আমি কিছুই বুঝি না। লাভ ইউ বলে কানে কামড়ে দিতাম। আমার এখনো মনে আছে, আমায় নিয়ে, আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা ছিল তোমার। জানা ছিল ভাগ্য আমাদের ভবিষ্যৎ এক সুতোতে বাঁধেনি। তুমি যেখানে ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আমার কাছে বর্তমানটাই ছিল সব। ভবিষ্যতের কথা ভেবে একদিন একটা মুহূর্ত তোমায় ছেড়ে দূরে থাকতে কিছুতেই রাজি ছিলাম না আমি। এক জীবনে যতটা বেশি সম্ভব তোমার কাছে থাকা, তোমার ভালোবাসা অনুভব করা, ভালোবাসাতে প্রতিটি মুহূর্ত ভালো থাকা, আমাদের ভালোবাসার দিনগুলোকে সুখের আঁচলে বেঁধে ভবিষ্যতের জন্য রেখে দেওয়াই ছিল আমার উদ্দেশ্য। কিন্তু কেন যে তোমায় বোঝাতে পারিনি। হঠাৎ করে তুমি কেমন যেন পাল্টাতে থাকো। 10টা SMS-এ একটা রিপ্লাই, ফোন করলে কেটে দিতে। বারবার জানতে চাইতাম, কি হয়েছে তোমার? কেন এমন করছো? কেন কষ্ট দিচ্ছ? প্রতিটি দিন একটা না একটা অজুহাত তোমার মুখে সাজানোই থাকতো। বিজি ছিলাম, শরীর খারাপ ছিল, বাড়িতে লোক এসেছে। আমি ভালোভাবেই বুঝতাম ইগনোর করছো, তবুও মনকে সান্ত্বনা দিতাম, হয়তো সত্যিই বিজি আছো। একদিন সব কিছুর অবসান ঘটল। স্পষ্ট জানিয়ে দিলে, ডোন্ট ডিস্টার্ব মি, তুমি আমায় আর ফোন SMS করবে না। চোখে জল, মুখে একটাই প্রশ্ন, তুমি কি আমাকে আর ভালোবাসো না? না, আমায় ছেড়ে ভালো থাকতে শেখো বলে ফোনটা মুখের উপর কেটে দিলে। ভীষণ কেঁদেছি। কতদিন যে ঠিক করে খাইনি, কত রাত যে ঘুমাইনি। রাতে ঘুম না এলে তোমার ছবিটা বুকে জড়িয়ে ঘুমানোর চেষ্টা করেছি। কতবার যে পুরনো SMS গুলো দেখতাম, মনকে 1000 বার বলতাম, আর একটাও ফোন নয়, আর একটাও SMS নয়। হেরে গেছি, মনের কাছে হেরে গেছি। আবার ফোন করেছি, কত SMS, চিৎকার করে বলেছি, ভালোবাসি তোমায়, শুনছো? শুধু তোমায় ভালোবাসি। সাড়া দেওনি, একটি বারের জন্য সাড়া দেওনি। বিশ্বাস করো, একটা মুহূর্তের জন্য তোমায় ভুল বুঝিনি। ভালোবাসি তোমায়, তোমার রুহকে অনুভব করি। তুমি বলতে আমি তোমার মনের মতন। তবে কি করে ভাবলে তোমার মনকে বুঝবো না? হেরে গেছো তুমি অভিনয়ে। নিজেকে আমার কাছে এতটা খারাপ করার কি খুবই প্রয়োজন ছিল? সব সময় চেয়েছো তো আমি ভালো থাকি, কিন্তু তোমায় ছাড়া। তোমার কারণে যেন আমার চোখে এক ফোঁটাও জল না আসে। তাই হবে, কাঁদবো না, আর একটুও কাঁদবো না। দেখো, চোখের সমস্ত জল মুছে ফেলেছি। কিন্তু একটাই প্রশ্ন, সারা জীবন একসাথে কাটাতে পারবো না জেনেও কেন এতটা ভালোবাসায় জড়ালাম দুজনে? উত্তর আজও খুঁজে পাইনি। চোখ খুললেই রোজের মতন অতীতের ছবিগুলো বাতাসের সাথে মিলিয়ে যায়। সময় ধীরে ধীরে এগিয়েছে, পরিস্থিতি পাল্টেছে, বহু বছর কেটে গেছে।
কেমন আছো তুমি? এখনো কি বেশি সময় নিজেকে কাজে ব্যস্ত রাখো? ফুল পাখি মেঘ বৃষ্টি নিয়ে কবিতা লেখো? আমার দেওয়া বড়বউ পুতুলটা আছে এখনো? আগে বলো, মনে আছে আমার কথা? মনে পড়ে আমাকে? চাইলেই তোমার খোঁজ নিতে পারতাম, কিন্তু তুমিই তো চেয়েছো তোমার থেকে দূরে থাকি। আমি কিন্তু ঠিক আগের মতনই আছি, শুধু বয়স হয়েছে, চামড়ায় ভাঁজ পড়েছে। এখন আর কথায় কথায় অত কাঁদি না। সত্যি বলতে রোজই মনে পড়তো তোমায়। এতগুলো বছর কখনো খেয়ালে মনে পড়েছে, কখনো খুশিতে, দুঃখের প্রতিটা মুহূর্ত মনে পড়েছে। যখন যখন ভালোবাসাকে চোখের সামনে হেরে যেতে দেখেছি, তখন তখন সবচেয়ে বেশি মনে পড়েছে তোমায়। কাশ কাশ ভগবান আমাদের উপর একটু দয়া করত। কাশ ভাগ্য আমাদের একটু সহায় হতো, তবে জীবনের ছবিটাই আলাদা হতো। এমনিতে আমি ভালোই আছি, কিন্তু তুমি শুধু আমার হতে আর আমি তোমার। একটা কথা তোমায় কখনো বলা হয়নি, তুমি আমার মন খারাপ না, তুমি আমার পৃথিবী ছিলে। For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.